তোমাকে আমার ব্যাংক অ্যাকাউন্টের জয়েন্ট হোল্ডার করে দিয়েছি। তুমি সেটা যখন ইচ্ছা ইউজ করতে পারবে। ও আই এম সো হ্যাপি। আই লাভ ইউ সোনা। চোখে চোখে কথা হোক, হৃদয় ছুঁয়ে যাক, তোমার ছোঁয়ায় জেগে ওঠে হৃদয়ের ডাক। সাইয়া, সাইয়া, ফিরে এসো, দূরে যেও না। ছেড়ে ছেড়েই তো এই আশকারাটা পেয়েছে। হ্যাঁ, আচ্ছা সবকিছু দেখেও আমি চুপ করে থাকবো? তোমার বোনের ভাগ্য ভালো যে ওরম ছেলে পেয়েছে, বুঝেছো? ওকে ওকে শান্তিতে থাকতে দাও। তুই এসব কেন বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওর অ্যাকাউন্টে যথেষ্ট রয়েছে, আর আমি যখন যা চাই তখন সেটাই আমাকে উনি এনে দেন। আর আমি কোথায় কি খরচা করছি কখনোর জন্য আমাকে জিজ্ঞাসা করে না। ঠিক আছে, আমি বুঝেছি। আচ্ছা, দেখছি কিভাবে ম্যানেজ করা যায়। শরীর পথে একলা লাগে, তোমার ছোঁয়া নেই কোথাও, তোমার অপেক্ষায় বসে আছি মনের বিকেলে একলা। আমাকে তো কষ্ট করে রোজগার করতে হয় এই টাকাগুলো। তুমি তোমার স্ত্রীর দিদিকে এইভাবে অপমান করে চলেছো। আমার বোনকে বিয়ে করে ওর জীবনটা তো শেষ করে দিলে। তাহলে ও যদি ওর ইচ্ছে মতো একটু খরচা করে তাহলে অসুবিধে কোথায়? তা না হলে তোমার মতো সেলিব্রিটিকে বিয়ে করে কি লাভ হলো বলো? তুমি এমন করলে আমি আর তোমার সাথে থাকতে পারবো না। জয়া, জয়া, রমা, তুমি দিদি হয়ে এইভাবে বোনের সংসারে আগুন লাগাতে পারো? আচ্ছা, তুমি সব ব্যাপারে কেন মাথা ঘামাচ্ছ আমি তো সেটা বুঝতে পারছি না। যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না স্যার। কিন্তু কি করব বলো তো দীপক, আমারও তো হাত পা বাঁধা। আমাকে চিরকাল রমা ডমিনেট করে চলেছে। নীল যদি ওর সম্পত্তির অর্ধেকটা ওকে লিখে না দেয়, রমা তাহলে জয়াকে নিয়ে ওর আরামবাগের ফার্ম হাউসে চলে যাবে। এটা ওরা প্ল্যান করছে, যেটা লাস্ট ইয়ার নীল ওকে গিফট করেছিল। সই তুমি করলে না, তাই তো? না, আমি চলে যাচ্ছি তাও না। এই সবই তো তোমার জয়া। তুমি শুধু শুধু ভুল বুঝে চলে যাচ্ছ আমায়। আমিও দেখব তুমি এসব না দিয়ে কি করে থাকতে পারো। জয়া, জয়া, তুমি আর একবার ভেবে দেখো। না, ভাববে না। ভাবার তো আর কিছু নেই। আমাদের লয়ার তোমার কাছে ডিভোর্স নোটিশ পাঠাবে। জয়া, চল এসো। জয়া, জয়া, যেও না, জয়া, যেও না, চলে যেও না। আমাদের পার্সোনাল ম্যানেজার মেয়েটি কখন আসবে? এই তো এলো বলে টাইম হয়ে গেছে। স্যার, ও কিন্তু আপনার বিরাট বড় ফ্যান, আপনার জন্য পুরো পাগল। ওই তো এসে গেছে। এক্সকিউজ মি। ওহ, নমস্কার। নমস্কার। চাঁদের আলো যখন ওঠে, ভেসে ওঠে স্মৃতির কোলে, তোমার সুরে হ্যাঁ বলুন। হ্যাঁ, 10 তারিখে সং রেকর্ডিংটা ফাইনাল করে দিচ্ছি একদম। আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমরা ঠিক টাইম মতো পৌঁছে যাব। হ্যাঁ, আমি স্যারের সাথে কথা বলে নিচ্ছি। ঠিক আছে, ওকে ওকে। দীপক দা, একটু ফাইলটা চেক করে নিন না। সত্যি তুমি আসার পর কাজগুলো এত স্মুথ করে দিয়েছো না, আমার কাজের চাপ একদম কমে গেছে। নইলে আমার উপর যা প্রেশার যাচ্ছিল, আমি সব দিক সামলাতেই পারছিলাম না। স্যারের মতো একজন ব্যস্ত লোক, এত নাম ডাক, অথচ ওনার কম্পিটিটরদের এক একজনের 5 জন ম্যানেজার, তাদের কি অ্যাটিটিউড! আমি কাজ করেছি তো, সব জানি। উনি খুবই সিম্পল মানুষ, আর সত্যি ওনার মতো সিম্পল মানুষ আমি কখনো দেখিনি। আর দীপক দা, আমার এটা ভেবেই খুব ভালো লাগে যে যার গানের আমি ডাই হ্যাট ফ্যান, তার আন্ডারে আমি কাজ করি। শোনো না, তুমি ওনার ডিজিটাল মার্কেটিংটা একটু দেখে দিও। ঠিক আছে। আর বলছিলাম, কালকে স্যারের বার্থডে। হ্যাঁ,
কিন্তু ম্যাডাম চলে যাওয়ার পর থেকে তো স্যার বার্থডে মানান না। ম্যাডাম আর ম্যাডামের দিদি মিলে ওনার ওপর যে অত্যাচার করেছেন, স্যার মুখ বুঝে সব সহ্য করেছেন। অথচ স্যার ইচ্ছা করলে ম্যাডামের এগেনস্টে ডিভোর্স কেস যেতেই পারতেন, ম্যাডামই হেরে যেতেন। অথচ উনি ম্যাডামকে এত ভালোবাসতেন। আপনার কথা শুনে ওনার প্রতি আমার শ্রদ্ধা 10 গুণ বেড়ে গেছে। প্রতিটা মেয়ে যেন ওনার মতন একজন মানুষ পাশে পায়, সে বন্ধু হোক, আত্মীয় হোক, কি কাছের মানুষ হোক। ঠিকই বলেছে। স্যার, এটা আবার কি? হ্যাপি বার্থডে স্যার। থ্যাংক ইউ ভেরি মাচ। আজ আপনার বার্থডে, তাই একটু মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। বলছিলাম স্যার, আপনি যদি কিছু না মনে করেন, আপনার কপালে আমি একটা ফোঁটা দিতে পারি? সার্টেনলি, পড়াও। থ্যাংক ইউ, আই অ্যাপ্রিসিয়েট ইট। মায়ের পর এরকম আর কেউ আমার সাথে করেনি। তোমাকে যত দেখছি, মায়ের কথা ততই মনে পড়ে যাচ্ছে। মা যদি আজ বেঁচে থাকতেন, তোমাকে খুব ভালোবাসতেন। মা বরাবরই চেয়েছিলেন তোমার মতন কেউ আমার স্ত্রী হোক। স্যার, আমার অনেক কাজ পড়ে আছে, আমি আসি। তোমার চোখে হারিয়ে যায় স্বপ্নরা গায়ে নতুন সুর, শব্দহীন এই ভালোবাসায় মিশে যায় রঙিন দুপুর। তোমার চোখে হারিয়ে যায় স্বপ্নরা গায়ে নতুন সুর, শব্দহীন এই ভালোবাসায় মিশে যায় রঙিন দুপুর। শুধু তুমি, শুধু তুমি, হৃদয় বাজে নতুন সুর। শুধু তুমি, শুধু তুমি, তোমায় ছাড়া আমি অবুঝ। হাতটা ছুঁয়ে বলো একবার ভালোবাসো আমায়, নীরবে তুমি হেসো দাঁড়িয়ে আমার জগৎময়। চাঁদের আলো ছুঁয়ে যায় তোমার ছায়া, স্বপ্নের রং মিশে যায় সেই যোজনায়। তোমায় নিয়ে যত সুর আর যত গান, সবটা নিয়ে বেঁধেছো আমার
হৃদয়ে বাজে নতুন সুর, শুধু তুমি, শুধু তুমি। তোমায় ছাড়া আমি অবুঝ। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, sir. Happy birthday to you. থ্যাংক ইউ ভেরি মাচ ফর এভরিথিং। আই লাভ ইউ। I don't know whether you love me or not, but it don't change my feelings about you. আজ আমার থেকে লাকি হয়তো এই পৃথিবীতে কেউ নেই। বাবা, এখানে তো তোমাদের রাসলীলা চলছে। আমি তো এখানে এসেছিলাম তোমার সঙ্গে সবকিছু ঠিকঠাক করতে। তোমার জন্মদিনে ডিভোর্স হয়েছে তো কি হয়েছে, ভালোবাসা তো আছে, এটাই ভেবেছিলাম। বাট shame on you and you। তোকে আমি পরে দেখে নেব। তোর মাথায় সেটা ঢুকিয়ে নে, বুঝেছিস? সেটা মাথায় ঢুকিয়ে নে। আমি তো কথাটা শুনে একেবারে অবাক। এদিকে আমার বোনের প্রেমে নাকি একেবারে অস্থির। জয়া যখন ওকে ডিভোর্স দিল, একেবারে কাঁদো কাঁদো মুখ নিয়ে কোর্টে এলো, একেবারে এই মরে কি সেই মরে। অথচ যেই ডিভোর্সের কয়েকটা বছর কেটে গেল, একটা হাঁটুর বয়সী মেয়ের সঙ্গে প্রেম করছে। ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা। রমা, এবার ছাড়ো। হ্যাঁ, আর কেন? অনেক কিছু তো নিলে ওর থেকে। তুমি কি বলছো? আমি ওকে ছেড়ে দেবো? হ্যাঁ, ওকে ওর মতো শান্তিতে থাকতে দাও না। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি কিছুতেই ওকে অন্য কারোর সঙ্গে সেটেল হতে দেব না। নয়তো এত বড় সম্পত্তি ওর, আমি এমনি এমনি নয় ছয় হতে দেব? ওকে ছাড়ো তোমরা, ওকে তোমরা ওর মতো থাকতে দাও। তুমি যাও এখান থেকে, আমার চোখের সামনে থেকে এক্ষুনি যাও, দূর হও। ছেড়ে দে বললেই হলো। তুমি চলে যেতে চাইলে চলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে ভালোবাসবো। তুমি আমার জীবনের শেষ নারী, আর কেউ কখনো আসবে না, কোনো দিন না। যা হলো তাতে তো তোমার কোনো দোষ নেই। উনি তোমার পাস্ট, এটা তো তুমি চেঞ্জ করতে পারবে না। আর উনি যেটা করলেন সেটা অড হলেও ন্যাচারাল। আসলে কি বলো তো, রিলেশনশিপ থাকে না, কিন্তু মেমোরিজগুলো থেকে যায়, ফিলিংসটা থেকে যায়। আমার এটা ভেবেই খুব খারাপ লাগছে যে উনি দিদির কথায় তোমার মতন একজন মানুষকে ভুল বুঝেছেন, চিনতে পারেননি। আমার মনে হয় উনি নিজের ভুল রিয়েলাইজ করে তোমার কাছে ফিরে আসতে চায়। তুমি যদি ওনার কাছে ফিরে যেতে চাও, আমি তাতে খুশি হব। তা না প্রিয়া, তা না। ও আমার অতীত, তুমি আমার প্রেজেন্ট, ভবিষ্যৎ, সবকিছু। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তোমাকে ছেড়ে থাকা অসম্ভব আমার জন্য, কিছুতেই না। আমি তোমার ইনফ্যাচুয়েশন নই তো? না, পরের মাসে একটা বিয়ের ডেট ফিক্স করি, আর গিয়ে তোমার বাড়িতে দেখা করে আসি। মা জানে তোমার কথা? মাকে বলেছো আমার কথা? আর কি বলেছো মাকে? বলেছি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
চাঁদের আলোয় নাম ধরে ডাকি, তোমার ছোঁয়ায় যদি শুধু তোমার কথা ভাবতে ভাবতে রাত পেরিয়ে যায় নিঃশব্দে। তোমার হাসিতে রোদের ঝিলি মনটা ভাসে রঙিন রোদ্দুরে। তোমার চুলের মেঘের ছায়া অন্ধকার হারিয়ে যায় দূরে। বলো কি মায়ায় বেঁধেছ শুধু স্বপ্নে এসেছ, যদি হারিয়ে যাই তবে একবার নাম ধরে ডেকো। যদি হারিয়ে যাই তবে একবার নাম ধরে ডেকো। তুমি কাছে এলে হারাই নিজেকে, তোমার কথায় হারিয়ে যায় ভালোবাসার মায়াবী ভাষায়। শুধু তোমার নামটাই চাই। বলো কি মায়ায় বেঁধেছ শুধু স্বপ্নে এসেছ, যদি হারিয়ে যাই তবে একবার নাম ধরে ডেকো। যদি হারিয়ে যাই তবে একবার নাম ধরে ডেকো। এ নাও। কত হবে? না, জানি না, মানি মারতে হবে। হয়ে যাবে। কি পারবে তো? তোকে জানে মারতে বারণ করেছে, তোকে এমন অবস্থা করবো না, তুমি এই মুখ দেখাতে পারবি না। কেন এখানে এসছিস? আমি নিচে থেকে আসিনি স্যার, আমাকে জয়া ম্যাডাম পাঠিয়েছে। জয়া ম্যাডাম? আমাকে ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন স্যার আমাকে। খুব বাজে কাজ করেছে। কাজটা তুমি ভালো করনি জয়া।
এই শিক্ষা তুমি পাবেই, আর তোমার দরকারও শিক্ষা পাওয়া। তুমি আমার এত বড় ক্ষতি করতে যাচ্ছিলে? ছি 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 ছি। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার মাথা ঠিক ছিল না, আমি রাগে অন্ধ হয়ে গেছিলাম। প্রিয়া, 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 তুমি আমায় ক্ষমা করে দাও, প্লিজ আমায় তুমি ক্ষমা করে দাও। আমি তোমাদের মধ্যে কখনো আসবো না আর। প্লিজ আমায় তুমি ক্ষমা করে দাও, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি তোমায় ক্ষমা করে দিয়েছি। তুমি ওকে ক্ষমা করে দিলে প্রিয়া? সি নিডস ফরগিভনেস। তোমরা ভালো থেকো, সুখে থেকো।